আর দেবেন চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে দুপুরে রান্না হচ্ছে এই যে পুঁই শাক, মাছের মাথা আর মাছের তেল দিয়ে চচ্চড়ি হচ্ছে শুকনো শুকনো করে। আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত মাথা দিয়ে, আর তেলাপিয়া মাছের ঝাল। অনেকদিন পরে বাড়িতে আজকে মাছ রান্না হচ্ছে। অনেকদিন পরে বাড়িতে মাছ রান্না হচ্ছে, অনেকদিন বাদে বাড়িতে মাছ রান্না হচ্ছে। মাছ খাওয়ানি, লক্ষ্মী পুজো যেহেতু ছিল খাওয়া হয়নি, আজকে এগুলো মাছ হচ্ছে। আর বাইরে প্রচুর মেঘ যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, 12 মাস বৃষ্টি লেগেই যাচ্ছে। তো চলুন তাড়াতাড়ি রান্নাটা করে নিই।